বলি বামনোপাখ্যান। তবে ধর্ম কহে, শুনো অম্বিকা নন্দন, কহিব অপূর্ব কথা করহ শ্রবণ। আদি দৈত্য হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ, মহাবলবন্ত হইল প্রতাপে পাবক। দিতির গর্ভে জাত কশ্যপ ঔরসে, জগতের মধ্যে দুষ্ট হইল বিশেষে। তাহার নন্দন হইল বিখ্যাত জগতে, সর্বশাস্ত্রে বিচক্ষণ প্রহ্লাদ নামেতে। তার পুত্র বিরোচন বিখ্যাত ভুবনে, পরে বিড়ম্বিল আসি অদিতি নন্দনে। ব্রাহ্মণ রূপেতে আসি দান মাগি নিল, সেই ক্ষণে বিরোচন নিজ অঙ্গ দিল। ব্রাহ্মণের হেতু ত্যাজে আপনার প্রাণ, তাহার নন্দন হইল বলি মতিমান। প্রতাপে প্রচণ্ড বলি দেবীর দুর্জয়, বাহু বলে স্বর্গমর্ত করিলেক জয়। জানিলেক শুক্র গুরু স্থানে উপদেশ, শুক্র গুরু স্থানে উপদেশে। ছল করি দেবরাজ বাপেরে বিনাশে, পিতৃবৈরী হয় ইন্দ্র শুনিল শ্রবণে। সেই ক্ষণে ডাকি আজ্ঞা দিল দৈত্যগণে, চতুরঙ্গ সৈন্য সহ সাজিল তরিত। ইন্দ্রের নগরে গিয়া হইল উপনীত। বিবিধ বাদ্যের শব্দে পুরিল গগন, দৈত্য সৈন্য ব্যাপিলেক ইন্দ্রের ভুবন। শুনি দেবরাজ ক্রোধে লয়ে সৈন্য চয়, বলির সহিত রণ করিল প্রলয়। দোহে বলবন্ত দোহে সংগ্রামে প্রচণ্ড, নানা অস্ত্র বৃষ্টি করে যেন জমদণ্ড। শেল শূল শক্তি জাঠি ভূষণ বিমুদ্গর, পরশু পট্টিশ গদা বিশাল তোমর। যেন প্রলয়ের কালে মজাইতে সৃষ্টি, দেবতা অসুরগণ করে বাণ বৃষ্টি। বলিরে চাহিয়া ইন্দ্র বলে ক্রোধ মন, মোর হস্তে আজি তোর হইবে নিধন। এই দেখ অস্ত্র মোর ঘোর দর্শন, ইহার প্রহারে তোরে করিব নিধন। এত বলি ইন্দ্র অস্ত্র জুড়িল ধনুকে, ক্ষণে অস্ত্র বৃষ্টি হয় ধনুকের মুখে। শূন্যতে আইসে অস্ত্র উল্কার সমান, অর্ধচন্দ্র বাণে বলি করে দুই খান। অস্ত্র ব্যর্থ দেখি ইন্দ্র মনে পেয়ে লাজ, শক্তি অস্ত্র হানে তার হৃদয়ের মাঝ। দুই বাণে বলি তাহা করে দুই খণ্ড, বাহু বলে মায়া বলে বিন্ধিল প্রচণ্ড। সেই অস্ত্রাঘাতে ইন্দ্র হইল মূর্ছিত, মাতলি বাহুরি রথ পলায় তরিত। কতক্ষণে দেবরাজ হন সচেতন, মাতলিরে নিন্দা করি বলিল বচন। সম্মুখ সংগ্রাম মধ্যে বাহুরিলি রথ, পলাইয়া গেলি যেন নাহি দেখি পথ। মাতলি বলিল, মোরে নিন্দ অকারণ, অবধানে কহি শুনো শাস্ত্র নিরূপণ। রথি মূর্ছা দেখি রথ বাহুরে সারথি, যুদ্ধ শাস্ত্রে যোদ্ধাগণ কহে হেন নীতি। ইন্দ্র বলে, শীঘ্র তুমি বাহুরাহ রথ, বলিরে দেখাবো আমি সমনের পথ। আজ্ঞা মাত্র রথ পুনঃ চালায় মাতলি, হাতাতে পরিঘ নিল ইন্দ্র মহাবলী। পরিঘ এড়িল ইন্দ্র উপরে বলির, মুকুট কুণ্ডল সহ কাটিলেন শির। হাহাকার শব্দ করে যত দৈত্যগণ, পলাইল সকলে না রহে একজন। তবে দৈত্য সমবেত হয়ে কত জনে, কাঁধে করি বলিরাজে লয়ে সেই ক্ষণে। ক্ষীর সিন্ধু স্থানে গেল সবে শুক্র স্থান, মন্ত্র বলে শুক্র তারে দিল প্রাণদান। গুরুর প্রসাদে বলি পাইল জীবন, বিধি মতে করে বলি গুরু আরাধন। গুরু আরাধিয়া বলি পায় দিব্য বর, করিলেক শিক্ষা ব্রহ্ম মন্ত্র স্বরক্ষর। মহামন্ত্র পেয়ে তবে বিচারিল মনে, অমর অজেয় আমি হইব ত্রিভুবনে। এতে কো ভাবিয়া বলি সত্তরে চলিল, হিমালয় তটে গিয়া তপ আরম্ভিল। করিল কঠোর তপ লোকে ভয়ঙ্কর, পবন ভক্ষিয়া রহে সহস্র বৎসর। তপে তুষ্ট হইয়া বলিরে দিতে বর, আইলেন চতুর্মুখ মরাল উপর। ডাক দিয়া বলিরে কহেন প্রজাপতি, তপ সিদ্ধ হইল তব শুনো মহামতি। তোমার তপেতে তুষ্ট হইলাম আমি, যেই বর মনে লয় মাগি লহ তুমি। শুনিয়া কহিল বলি করিয়া প্রণতি,
বর যদি দিবা মোরে সৃষ্টি অধিপতি, অজেয় অমর হব ভূমণ্ডলে। ত্রিভুবন হোক আমার করতলে, স্বর্গ মর্ত পাতালেতে আছে যতজন, কারো হাতে না হইবে আমার মরণ। বর দিয়া সস্থানে গেলেন প্রজাপতি, তপ যোগ করি বলি করিল আরতি। শুভকাল উদয় হইল আসি তার, সসৈন্য সাজিয়া বলি গেল নিজাগার। ইন্দ্রের সহিত পুনঃ আরম্ভিল রণ, দোহাকার রণ কথা না হয় বর্ণন। গুরু আরাধিয়া বলি মহাবল ধরে, যুদ্ধে পরাভব করে অদিতি কুমারে। পবন সমন রুদ্র বরুণ তপন, ইন্দ্রাদি 33 কোটি যত দেবগণ। যুদ্ধে পরাভব বলি করিল সবারে, পলাইয়া দেবগণ গেল স্থানান্তরে। দেবের সকল কর্ম লইল অসুরে, নররূপে দেবগণ ভ্রমে মোহি পড়ে। শুক্র গুরু আসি তবে উপদেশ দিল, শত অশ্বমেধ বলি আরম্ভ করিল। মহাযজ্ঞ আরম্ভ করিল দৈত্যেশ্বরে, নররূপে দেবগণ সংসারে বিহরে। অদিতি পুত্রের দুঃখ হৃদয়ে চিন্তিল, দেবের দেবত্ব বলি দৈত্য হরি নিল। দেবের দেবত্ব বলি দৈত্য হরি নিল। পুনরপি কি প্রকারে নিজ রাজ্য পায়, চিন্তিল অদিতি মনে না দেখি উপায়। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।